ইশকে জুনু না, ইশকে নুনু। ইশকে নুনু যাব আকে কাট খায়। এই অবস্থা তখন হয় যখন মেয়ে মনে করে কোনো ছেলের শরীরে চন্দ্রমুখীর আত্মা প্রবেশ করে। আনকমফোর্টেবল ফিল হয়তো। আরে হাত মোজা পায়ে পড়লে কেমন লাগে? সেই জন্যই চন্দ্রমুখী রেগে গিয়ে বেচারা লঙ্কায় কামড় দিয়েছে। আর এই বেচারা যন্ত্রণায় প্ল্যাটফর্মের এই মাথা ওই মাথা ছুটে বেড়াচ্ছে। আর লোকে ভাবছে ও রিলস বানাচ্ছে, কিন্তু কেউ ওকে থামাতে আসছে না, কেননা সবাই জেনে গেছে যাই করো মাপ, পারফরমেন্স আটকালেই পাপ। ছি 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 চন্দ্রমুখী, জমিদার রাজ নারায়ণ চৌধুরীর বংশ ধ্বংস করেও তো স্বাদ মেটেনি, আর এক বংশের প্রতিবেশ সলতেতে কামড় মারলি। তাও এই শীতকালে সাবান টাবান মাখে না, তোর দাঁতে এইডস হবে।